গল্পের নাম সোনার হরিণ ও চতুর শিয়াল। এক গভীর সবুজ জঙ্গলে নানা রকম পশু পাখি মিলেমিশে বাস করত। জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে যেত একটি স্বচ্ছ নদী। সেই নদীর ধারে থাকত এক সুন্দর হরিণ। তার নাম ছিল চঞ্চল। আহা, আমার মতো সুন্দর হরিণ এই জঙ্গলে আর কেউ নেই। আমার শিংগুলো যেন রাজার মুকুট। চঞ্চলের গায়ে ছিল সোনালি আভা, আর মাথায় ছিল বড় বড় সুন্দর শিং। কিন্তু সে নিজের সৌন্দর্য নিয়ে খুব অহংকার করত। অন্য প্রাণীদের সে তুচ্ছ মনে করত। সেই জঙ্গলেই থাকত এক বুদ্ধিমান বুড়ো শিয়াল। তার নাম কালু। কালু সবসময় চঞ্চলের অহংকার দেখে মন খারাপ করত। অতিরিক্ত অহংকার কখনো ভালো নয়। একদিন না একদিন চঞ্চল নিজের ভুল বুঝবেই। একদিন দুপুরে প্রচণ্ড গরম পড়েছিল। চঞ্চল নদীর ধারে জল খেতে এলো। জল খাওয়ার সময় সে নিজের প্রতিবিম্ব দেখে মুগ্ধ হয়ে গেল। বাহ, আমার শিংগুলো কত সুন্দর, ঠিক যেন সোনার মুকুট। কিন্তু হঠাৎ তার চোখ পড়ল নিজের সরু পায়ের দিকে। উফ, এই পাগুলো কত কুৎসিত, আমার সৌন্দর্যটাই নষ্ট করে দিয়েছে। গাছের আড়াল থেকে সব কথা শুনছিল কালো শিয়াল। সে সামনে এসে শান্ত গলায় বলল, ভাই চঞ্চল, পৃথিবীতে কোনো কিছুই অকারণে তৈরি হয় না। যা দেখতে খারাপ সেটাও একদিন বড় কাজে লাগে। তুমি তোমার জ্ঞান নিজের কাছেই রাখো কালু, এই পাগুলোর কোনো দামই নেই। কিছুদিন পর এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। জঙ্গলে এলো একদল শিকারী আর তাদের হিংস্র কুকুর। চঞ্চল তখন ঘাস খাচ্ছিল। হঠাৎ সে কুকুরের ডাক শুনতে পেল। পিছনে তাকিয়ে দেখে বিশাল এক শিকারী কুকুর তার দিকে ছুটে আসছে। বাঁচাও, বাঁচাও! ভয়ে চঞ্চল দৌড়াতে শুরু করলো। তার সেই সরু পাগুলো বাতাসের গতিতে ছুটতে লাগলো। মুহূর্তের মধ্যেই সে অনেক দূরে চলে গেল। তখন চঞ্চল বুঝতে পারল, যেই পাগুলোকে সে অপছন্দ করত, আজ সেগুলোই তাকে বাঁচাচ্ছে। কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। দৌড়াতে দৌড়াতে সে জঙ্গলের ঘন অংশে ঢুকে পড়ল। হঠাৎ তার বড় সুন্দর শিং একটি গাছের নিচু ডালে আটকে গেল। ও না, আমি আটকে গেছি! সে বারবার মাথা ঝাঁকালো, কিন্তু শিং আরো শক্ত হয়ে আটকে গেল। এদিকে শিকারী কুকুরগুলোর ডাক ক্রমেই কাছে আসছিল। আমি কত বোকা ছিলাম! যে শিং নিয়ে আমি গর্ব করতাম, আজ সেটাই আমার বিপদের কারণ। ঠিক তখনই সেখানে এসে পৌঁছালো কালু শিয়াল। ভয় পেও না চঞ্চল, নিজের পায়ের উপর জোর দাও আর মাথা পেছনে টানো। কালু তার ধারালো দাঁত দিয়ে ডাল কামড়াতে লাগল। চঞ্চল তার সব শক্তি দিয়ে এক জোর ঝাঁকুনি দিল। ক্র্যাক! গাছের ডাল ভেঙে গেল আর চঞ্চলের শিং মুক্ত হয়ে গেল। দৌড়াও চঞ্চল, তাড়াতাড়ি! চঞ্চল তার দ্রুত পাগুলোর সাহায্যে ছুটে একটি গভীর গুহায় লুকিয়ে পড়ল। শিকারী কুকুরগুলো তাকে আর খুঁজে পেল না। বিপদ কেটে যাওয়ার পর চঞ্চল ধীরে ধীরে গুহা থেকে বেরিয়ে এলো। তার সুন্দর শিং কিছুটা ভেঙে গিয়েছিল, গায়েও মাটির দাগ লেগেছিল, কিন্তু তার মন থেকে অহংকার পুরোপুরি মুছে গিয়েছিল। কালু ভাই, আজ তুমি শুধু আমার জীবনই বাঁচাওনি, আমার চোখও খুলে দিয়েছ। আমি বুঝেছি, বাইরের সৌন্দর্য নয়, আসল মূল্য হলো কাজের গুণে। যে নিজের গুণের অহংকার করে সে একদিন না একদিন শিক্ষা পায়। মনে রেখো, ছোট বা সাধারণ জিনিসও একদিন সবচেয়ে বড় কাজে লাগে। সেই দিনের পর থেকে চঞ্চল আর কখনো অহংকার করেনি। সে জঙ্গলের সব প্রাণীর সঙ্গে ভালোবাসা আর বন্ধুত্ব নিয়ে থাকতে শুরু করলো। শিক্ষা: অহংকার পতনের মূল। বাইরের সৌন্দর্যের চেয়ে কাজের গুণই সবচেয়ে মূল্যবান।